RIPJAWS Mechanical RGB Keyboard KM570 এটা ফুলি 100% RIPJAWS এবং ফুলি মেকানিক্যাল কিবোর্ড RGB লাইট। প্রথমেই আমরা দেখাবো কিবোর্ডের লাইটিং সিস্টেমগুলো। এর জন্য প্রথমে আপনাদের দরকার হবে একটা সফটওয়্যার ডাউনলোড করার জন্য, সেটা হলো G.SKILL RIPJAWS নামে একটা সফটওয়্যার আছে, ওইটা ডাউনলোড করা লাগবে। ওইখানেই এই ফাংশন কিবোর্ড ফাংশনগুলো স্পেসিফিক অপশন দেওয়া আছে, যেমন লাইটিং সিস্টেম, প্রোডাকশন সিস্টেমের হ্যাঁ আমরা দেওয়া আছে, ওইখান থেকে আপনারা চেঞ্জ করতে পারবেন। এই যে এখন আমরা দেখাবো কিপ ওয়াচিং অন মনিটর, এই যে সফটওয়্যারটা। সো ওপেন ইট। এখানে অনেকগুলো সেটিংস আছে, যেমন কাস্টমাইজ সেটিংস, লাইটিং। আমরা এখানে যাবো লাইটিং সেটিংসে যাওয়ার পরে আমরা এখানে ব্যাকগ্রাউন্ড লাইটিং যেটা দেওয়া আছে, এটা মানে ব্যাকগ্রাউন্ড লাইটিংটা অন করে রাখলে সবগুলো RGB একসাথে জ্বলবে, লাইক এমন দেখতেই পাচ্ছেন। এখন আমরা যাব ইফেক্ট লাইটিং ইফেক্টে। এখানে আমরা প্রেস করার পর এখানে অনেকগুলো ইফেক্ট আছে, যেমন ডিফল্ট ওয়েভ, রিপেল, সনিক, ব্রেথিং, সাইকেল, চ্যালেঞ্জিং। দেন আমরা একটা একটা চুজ করি, যেমন রিপেলে ক্লিক করলাম, ওকে। এখন ফুলি ওকে করার সাথে সাথেই লাইটিংটা অফ হয়ে গেছে। এখন যে আমরা জাস্ট প্রেস করা লাগবে। এই যে সনিক দেখা যাক, সনিক, দিস ইজ সনিক। অল্প লাইট জ্বলে, RGB গুলো প্রেস হচ্ছে এক কালারই, ব্রিথিং। দেন রেইন, এটা অনেক অ্যামেজিং একটা ইফেক্ট, এটা সবচেয়ে সুন্দর ইফেক্ট। এই যে অল প্রেস হবে, এই সফটওয়্যারে 40টার উপর লাইটিং ইফেক্ট আছে। এমনি কিবোর্ডটার সাথে কিনলে 1 ইয়ার ওয়ারেন্টি পাবেন। কিবোর্ডটার প্রাইস হলো 10K, মানে 10,000 অ্যাপ্রক্স। আর ওয়েটও বেশি না, লাইক 1 kg অ্যাপ্রক্স। আর বেশি মোটাও না কিবোর্ডটা, দেখতেই পাচ্ছেন, লাইক বেশি মোটাও না। ওকে, এখন আমরা এটা টাইপিং স্পিডটা দেখাবো, টাইপিং আর কিওয়ার্ড টেস্ট। আমরা এখানে আর এমনি আপনার ম্যানুয়ালি যদি এমনি রাখতে চান লাইটিংটা, তাহলে আপনি জাস্ট ব্যাকগ্রাউন্ড এখানে ক্লিক করে দেবেন, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে দেবেন, দ্যাটস ইট। দেন মিনিমাইজ করছি।